আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আই হোপ সকলেই ভালো আছেন। ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। তো দেখতেছেন আমার বাইক আমার সামনে, এবং আমি আছি এখন গজারিয়া বাইক কালারের দোকানে, কামরুল ভাইয়ের দোকানে। অবশ্য পূর্বের ব্লগগুলো যারা দেখেন তারা অবশ্যই কামরুল ভাইকে চিনেন। তো আমার বাইকের হচ্ছে গত ভিডিও যারা দেখছেন, এই যে ইন্ডিকেটর, এটা হচ্ছে পার্কিংয়ে রেখে গিয়েছিলাম, তারপর এটা ভেঙে ফেলছিল কেউ একজন। তো এটা এখন হচ্ছে সেটা সলিউশন দেওয়ার জন্য গজারিয়া আসা। তো এই হচ্ছে ইন্ডিকেটারের হচ্ছে যে পার্টটা, এই কিটটা কিনতে গেলে আমার অনেকগুলো টাকা খরচ চলে যাবে। তো যাই হোক, ওইটা সমাধানের জন্য গজারিয়া আসা। তো খুব সহজেই অল্প টাকায় কিভাবে হচ্ছে আমরা এই যে হচ্ছে বডি কিটের যে ড্যামেজ বা বাইক অ্যাক্সিডেন্ট করে অনেক সময় হচ্ছে যে ক্ষতিগুলো হয়, তো ওইগুলো সব কিছু রিপেয়ার করে নিতে পারি, একবার নতুনের মতো করে নিতে পারি কেএস পেইন্টিং হসপিটাল থেকে, অর্থাৎ কামরুল ভাইয়ের এই শপটা থেকে। তো এই হচ্ছে কামরুল ভাইয়ের দোকান। এখানে হচ্ছে কালারের পাশাপাশি বর্তমান সিরামিক কোটিংও করা হয় বাইকের কালারের স্থায়িত্ব এবং উজ্জ্বলতা ভাবটা ধরে রাখার জন্য। এনিওয়ে, আমরা ফাইনালি হচ্ছে যে পার্টটা আমাদের ভেঙে গেছিলো ওই পার্টটা বাইক থেকে খুলে নিয়েছি। তো এখন হচ্ছে এটা রিপেয়ার করা দেখাবো। তো আসলে রিপেয়ার অনেকভাবেই করা যায়। কামরুল ভাই আসলে 2 থেকে 3টা পদ্ধতি অবলম্বন করে আমার এই পার্টটা এখন রিপেয়ার করে দিবে। তো আশা করি সম্পূর্ণ ব্লগটি আপনারা দেখতে থাকবেন। সব থেকে বড় কথা হচ্ছে, এই একটা দোকানে আপনারা বাইকের কালার থেকে শুরু করে বাইকের প্লাস্টিক কিট রিপেয়ার থেকে শুরু করে বাইক সিরামিক কোটিং সব সার্ভিস একটা দোকান থেকেই নিতে পারবেন। আর অবশ্য বাইক কালার যে কোনো সমস্যার জন্য, পেইন্টিংয়ের জন্য কামরুল ভাইয়ের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। অন স্ক্রিনে তার নম্বরটা দেওয়া থাকবে। আর হচ্ছে দেখতেছেন আমার বাইকের যেই অংশটা ভেঙে গিয়েছিল ওইটা জোড়া লাগানো হচ্ছে। ভাঙা অংশ জোড়া লাগানোর কাজ শেষ, দেখতেছেন হচ্ছে জোড়া লাগানো হয়ে গেছে। তবে এখানে কিছু স্ক্র্যাচ রয়ে গেছে, যেটা হচ্ছে বাইক কালার, মানে ওই পার্টটা যদি আমি কালার করে নিতাম তাহলে হচ্ছে আর টের পাওয়া যেত না। এখন আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন থাকবে আমি জানি, সেটা হচ্ছে যে এইভাবে হচ্ছে প্লাস্টিক কিট রিপেয়ার করে নিলে অরিজিনাল কিটের মতো হবে কি না। তো এটা হচ্ছে আপনার অরিজিনালের মতো হবে না, বাট হচ্ছে আপনার যে সাময়িক যে সমস্যা, হয়তো বা অনেক সময় হচ্ছে পার্টসের যে বর্তমান দাম, তো অনেক সময় হয়তো বা আমরা এটা কিনতে পারি না বা ওই ভাঙা অবস্থায় রেখে দিই, তার থেকে এটা মানে হচ্ছে বেটার হইতে পারে। আর যদি আপনি হচ্ছে বাইকের প্লাস্টিক কিট রিপেয়ারের পরে বাইকের ওই অংশটা কালার করে নিতে পারেন, তাহলে হচ্ছে কেউ ধরতে পারবে না যে আপনার ওই প্লাস্টিক কিট যেখানে ভেঙে যাবে বা ফাটা থাকবে ওইগুলো রিপেয়ার করলে আর মানে হচ্ছে ভাই যদি কালার করে দেয়, আশা করি টের পাওয়ার কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে হচ্ছে আগে দেয়া আছে, আপনারা চাইলে পূর্বের ব্লগগুলো দেখতে পারেন। তো হচ্ছে আমার এখন আর ওই পার্টটা নতুন কেনা সম্ভব ছিল না, যার জন্য কেএস পেইন্টিং হসপিটাল কামরুল ভাইয়ের দোকানে চলে আসছি এবং স্বল্প খরচে আমার বাইকের হচ্ছে যে কিটটা ভেঙে গিয়েছিল ওইটার সমাধান করে নিয়েছি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।